আই মুসলমানে একত্র নামাজ পড়লে আর ভক্তর নামাজ পড়ে না মুসলমানে আপনার মিছা মত মতে মুসলমানে সুদ খায় মুসলমানে ঘুষ খায় মুসলমানে আইল দেলায় মুসলমানে জিনা করে মুসলমানে দুগগুদি লাগায় মুসলমানে মাইরে তুইয়া আপনার ভাত খায় মুসলমানে বাজিরে তুইয়া ভাত খায় মুসলমান আপনার মসজিদের দারে দিও নাই মুদরসার দারে দিও নাই দ্বীন ইসলামের দারে দি নাই ও মুসলমান পৃথিবীর মধ্যে আপনার শান্তি হওয়া সম্ভব হবে না আইবনি শান্তি না এর লাগি আপনার দুনিয়ার জমিনও শান্তি আইতে হইলে আমলটে বিশুদ্ধ মানানি লাগবো আমল গঠন করা লাগবো ইমানটে বিশুদ্ধ মানানি লাগবো যে ইমানে আমারে মসজিদ পর্যন্ত আপনার পৌঁছাইতে পারে না যে ইমানে আমারে সুদ থেকে আপনার বাঁচাইতে পারে না যে ইমানে আমারে জিনাত থেকে বাঁচাইতে পারে না যে ইমানে আমারে মিথ্যা কথা আপনার বলার থেকে বাঁচাইতে পারে না যে ইমানে আমারে দুগ্গুদি লাগানির থেকে আপনার বাঁচাইতে পারে না যে ইমানে আমার হিংসারে পরিহার করাইতে পারে না সেই ইমানে খাইল দুনিয়া নামে জায়গার থেকে আপনার আপনার সত্তর হাজার গুণ বড় জান্নাত অধিবাসী কি বানাতে পারবে মাধুন্যা কেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরুহু ওয়া নুমিনু বিহি ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا وإمامنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فقد قال الله تبارك وتعالى جل جلاله وعم نواله في كلامه القديم والفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا
Qala kadhalika atatka ayatuna fansitaha wa kadhalika al-yawma tunsa وبعد فروي عن النبي صلى الله عليه وسلم أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت عليه النار وقال في حديث أخرى مجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله ويتدارسون بينهم إلا غشيت عليهم الرحمة وحفتهم الملائكة وذكرهم الله في من عنده الحديثين أو كما قال عليه الصلاة والسلام وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أستغفر الله إن الله غفور رحيم أستغفر الله إن الله غفور رحيم أستغفر الله إن الله غفور رحيم سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم سبحانك لا علم لنا
illa ma 'allamtana innaka antal 'alimul hakim. Subhanaka la 'ilma lana illa ma 'allamtana innaka antal 'alimul hakim. مقبول تو ہے شاد ہے قبل تو بہت ہے اینا حق منند تو نہیں دل تو بہت ہے اینا حق منند تو نہیں دل تو بہت ہے توفیق سے ہوتی ہے یہ نعمت کے خزینہ ہر مرد کی طاقت کیا اور ہے نشانہ توفیق سے ہوتی ہے یہ نعمت کے خزینہ ہر مرد کی طاقت کیا اور ہے نشانہ اے بندہ خدا چاہو گا ان کی ملاقات جلدی سے ابھی دے سنا حضرت کی نصیحات جلدی سے بھائی دے سنا حضرت کی نصیحات یہ دنیا میسا گل بائی شدو عشر خلق چک مجھے لے دیکھ بیر من کے اپنر کے باپار কুতাতে কে আগমন কুতা যেতে হবে রে কে আনিল কি কারণে জানা নাই ববেতে শুনো হাফিজ বত গোয়াম কে গুলতাদান মিমানদ আগর মানদ সবে মানদ সবে দিগর নমিমানদ দীপ্ত কণ্ঠে হাফিজ কহে ফুল তাজা রয়েছে কখন এক রাত রখে দূরত রহায় ভুল বুঝিস না তোর জীবন নদী পথে নৌকা চালাও কেরে মাঝি বাই বেলা ডুবার আগে আমি অপার হতে চাই ডুবে গেলে বেলারে আবাই আর তো আসে না ব্যঙ্গে গেলে মেলারে ভাই আর তো জমে না হকীকত সে তো দুনিয়া বেখবর হ্যায় দুনিয়া কি নমাইশ পর নজর হ্যায় নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস বহর করে কে বাসিবা খোদা বাস নামি গোয়াম
কাজ দুনিয়া জুদা বাস বহর কারে কে বাসি বা খোদা বাস মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি যদিও সুদূর আকাশ পরে লাগাও সেতায় লাগিয়ে সিঁড়ি আইনামাত কোন অদৃপ কোমল মত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা নেহায়াত কাবিল ইহতেরাম আজকের এই ডাক বাংলা অঞ্চলের মাদারিসে ইসলামিয়া কেন্দ্রিক একদিনই বিশাল মজলিসের শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি সাহাব এই অঞ্চলের জাতির মেরুদণ্ড জাতির মাতার মুকুট কাবিল ইহতেরাম সম্মানিত হযরত উলামায়ে কেরাম শিক্ষিত সজ্জন মণ্ডলী বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ানে আজাম আমার অন্তরের সঙ্গে জড়িত দিন দরদ ইসলাম দরদি যুবক ভাইয়েরা ছোট ছোট স্নেহের বাচ্চারা মাইকর আওয়াজ যতটুকু গিয়া পৌঁছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাড়িয়ে করে তাহনেওয়ালি শ্রদ্ধা সম্মানিতা মা এবং বোনেরা আল্লাহ পাক পরবর্তীকার আলমের অশেষ দয়া এবং আহসান যে আল্লাহ পাক পরবর্তীকার আলমে এই জায়গার মধ্যে তাকিয়া চুনিয়া বাসিয়া সিলেক্ট করিয়া এক টুকরা জায়গারে তার হবিবর মুদর্সার জন্য কবুল করছ আর আজকের এই দিনই সমাবেশ সেই মুদর্সারে কেন্দ্র করিয়া এটা আমাদের বহুত বড় খুশনসিবি ফকু সুবহানাল্লাহ বায় হল দুস্থ হল আর বুজুর্গ হল আই জমিনর বিভিন্ন প্রান্তে দিনের আলোচনা হল চলতে আছে কোরআন এবং আহাদিসে নববিয়ার আলোচনা হল চলে বুজুর্গানে দিনে ওসিয়ত এবং নসিহতের মাধ্যমে আল্লাহ বোলা মানব জাতিকে পথ হারা মানব জাতিকে কিভাবে পথের সন্ধান দেওয়া যায় অক্লান্ত পরিশ্রম প্রয়াস ওলামায়ে কেরাম হলে দুনিয়ার জমিনে চালাইছেন বায় হল দুস্থ হল আর বুজুর্গ হল অনুরূপ আজকের এই মহফিল আপনারা গঠন করছেন অনেক শ্রম এই মহফিলের মধ্যে দিতে হয়েছে যারা বুজুর্গ হলে মুদরসার ওলামায়ে কেরাম থেকে নিয়া গ্রাম্য যারা যুবক বায় হল আছেন সবে ঐক্লান্তিক পরিশ্রমের মাধ্যমে এই দিনই জলসার আয়োজন করছেন মকসুদ হইল কি আপনার এই মুদরসা আমরা এখানে স্থাপন করছি আর মুদরসারে কেন্দ্র করিয়া আজকে এখানে একটা দিনই জলসা করতাম জলসা করলে এলাকার মধ্যে খয়ের বরকত ফয়েজ আয় মুদরসার মানাকিব এবং ফজাইলা তখল মানুষের শুকুর সামনে উপস্থাপন হয় মানুষের দিলের মধ্যে আপনার ফলিঞ্জার মধ্যে ইয়া রেখাপাত করে যে মুদরসা কি বস্তু বায় হল দুস্থ হল আর বুজুর্গ হল ওলামায়ে কেরাম হলরে দাওয়াত করছেন আমারও সঙ্গে দাওয়াত করা হইছে যদিও মাগরিবর বাদে আমারে দেওয়া হইছে কিন্তু আমি এত বড় বক্তা নয় তুড়া তুড়া আপনার মাতকতা করি জায়গায় জায়গায় গিয়া
তোমার হুজুরে আমারেও দাওয়াত দিলেইছেন সেক্রেটারি সাহেব মাদ্রাসার সহযোগে তো দাওয়াত হইয়া ইনশাআল্লাহ আই গেছি গিয়া মনের মধ্যে ওতা আইছে যে নিশ্চয় এই জায়গার মধ্যে আপনার নেক মানুষ হল বড় তাকবা আকায় নামদার সরকারে দোয়া আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন যে জায়গার মধ্যে 40 জন মানুষ সমবেত হয় নিশ্চয় সেই জায়গার মধ্যে একজন জান্নাতি মানুষ হয় হয় সুবহানাল্লাহ ইখানো বিরাট আজিমুর শানের জলসা হইব তো দোয়া ভাইমু ওই কথারে আপনার মধ্যে নজর রাখিয়া আজকের এই জলসার মধ্যে হাজির হইছি ভাই হল দস্ত হল আর বুজুর্গ হল আমি আপনার সামনে কোরআনে কারীম থেকে একটি আয়াতে কারীমের তেলাওয়াত করছি তৎসঙ্গে আকায় নামদার সরকারে দোয়া আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দুইটি হাদিসে পাকরে উপস্থাপন করছি আল্লাহ পাক তাবারক তাআলা যা কিছু আমারে তৌফিক দিবা সেই আয়াত এবং হাদিস ভিত্তিক মাদ্রাসা কেন্দ্রিক আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আমার ভাই হল দস্ত হল আর বুজুর্গ হল মাদ্রাসা কি এবং কেন আকায় নামদার সরকারে দোয়া আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিন এই দরার বুকে আগমনের পরে যে আপনার 30 পারা কোরআনে কারীম আল্লাহ পাক পরওয়ারদিগার আলামে অবতীর্ণ করছেন এক সঙ্গে না দাফে দাফে ওয়াক্তান ফা ওয়াক্তান প্রয়োজন বুঝে যে সময় যেই আয়াতের প্রয়োজন হয়েছে সেই আয়াত পড়তে অবতীর্ণ হয়েছে সুবহানাল্লাহ কিন্তু সেই কোরআন দে মানুষের সম্মুখে বাঙ্গি বাঙ্গিয়া বিস্তারিত বুঝাইবার লাগিয়া আপনার কোরআনে কারীমের 6666 টি আয়াত তিন ভাগে বিভক্ত হইছে এক ভাগের মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর কুদরত আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর কুদরত সম্পর্কে এক ভাগের মধ্যে আলোচনা করা হইছে দুই নম্বর ভাগের মধ্যে লেখা হইছে আপনার তাযকির ফি আইয়ামিল্লাহ আপনার দুনিয়া এবং আখিরাত কায়নাত এটা সারার আলোচনা হইছে আপনার দুই নম্বর অংশের মধ্যে আর তিন নম্বর অংশের মধ্যে আপনার আলোচনা করা হইছে যে মানুষ দুনিয়া নামে জায়গার মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের ইবাদত বন্দেগি কিভাবে করত আর কিভাবে করিয়া সে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের মায়ার মানুষ মহবুব মানুষ বনিয়া সে আপনার কবর পর্যন্ত পৌঁছিত গিয়া বর্জকে জিন্দগি দেখিয়া আলমে আখিরাত পর্যন্ত আপনার তার জিন্দগি কিভাবে আপনার পরিচালনা হইত সেই তৃতীয় অংশের মধ্যে আপনার লেখা হয়েছে এটা আপনার যে জিনিসের দ্বারা ব্যাখ্যা দেওয়া হয়েছে এটার নাম কইছেন কি হাদিস এবং তাফসীর ফকি সুবহানাল্লাহ আমার ভাই হল দস্ত হল আর বুজুর্গ হল আজকে যদি মাদারিসে ইসলামিয়া দুনিয়ার জমিন না থাকতো তাহলে আমরা কইতে কি আপনার হাদিস পাইলাম মনে কইতে কি আমরা তাফসীর হল পাইলাম মনে আমার ভাই হল দস্ত হল আর বুজুর্গ হল মক্কার জমিন আকায় নামদার সরকার দোয়া আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতর পূর্বে হিজরতর আগ মুহূর্তে কইত্রা গিয়া আপনার সাফা পাহাড়ের পাদদেশে নিচে আপনার প্রথম মাদ্রাসা স্থাপিত হয়েছিল যে মাদ্রাসা আপনার দারে আর কম হইছিল সুবহানাল্লাহ আউস এবং খজরজর গোত্র থেকে আপনার দুইজন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর সৃষ্ট মখলুক আল্লাহর দুই বান্দা আপনার দিন কবুল গোসলাইয়া কায় নামদার সরকারে দোয়া আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সেই দারে আর কম এরপরে ওই দুইজন গিয়া আউস আর খজরজ এই দুই গোত্রর মধ্যে আপনার দিন দিয়ে আপনার প্রচার করা শুরু করলা কলিমার দাওয়াত দিতে থাকলা আকায় নামদার সরকারে দোয়া আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দাওয়াত দিতে থাকলা ওদের দাওয়াতের মাধ্যমে কইত্রা গিয়া আপনার 10 জন বেঠাইন আর দুইজন বেঠিন দুই নম্বর কাফিলা আইয়া আপনার যে জায়গার মধ্যে ইয়া হাজির হইছে সেই জায়গাটা আসলো আপনার হ্যাঁ দারে উকবা সেই দারে উকবার মধ্যে আকায় নামদার
সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 12 জন মানুষরে বয়াত গ্রহণ করিয়া জেলা আউলিয়া কেরাম হলে বয়াত লয়েন তরিকতর বয়াত সেইভাবে বয়াত লইয়া ওদেরকে আপনার মুসলমান বানিয়েছিলেন কয় সুবহানাল্লাহ এর পরে এরারে দিক বেদিক ছাড়া হইছে দিনর দাওয়াত লইয়া যে যাও তুমি তিন জায়গায় জায়গায় গিয়া আপনার দিনর প্রচার এবং প্রসার চালাও ভাই হল দুস্ত হল আর বুজুর্গ হল ওই লগি আপনার দুই নম্বর স্থান মাদ্রাসার তিন নম্বর মাদ্রাসা হইছে কি আপনার মদিনার জমিন হিজরতের পরে আকায় নামদার সরকারের দলাম যখন হিজরত করিয়া মদিনার জমিনের মধ্যে গেলা সেই জায়গার মধ্যে যে মাদ্রাসা স্থাপিত করছলা এস্টাবলিশ করছলা সেই মাদ্রাসা হইল কি আপনার মদিনা ইউনিভার্সিটি যে আপনার মাদ্রাসা তখনকার পিরিয়ডে আপনার ছিল আপনার আসহাবে সুফা সেই মাদ্রাসার তালিবুল ইলম সেই মাদ্রাসার ছাত্র আসলা আসহাবে সুফা কই সুবহানাল্লাহ আমার ভাই হল দুস্থ হল আর বুজুর্গ হল সেই 12 জন ন মুসলিম তারার প্রচেষ্টায় তৃতীয় নম্বর গ্রুপ হইয়া মাইছেন আপনার 83 জন বেটাইন 83 জন বেটাইন তিয়ার বেটিনতে মিলিয়া তৃতীয় কাফিলা আপনার ইসলাম কবুল করবার লাগি আপনার নবীজির খেদমত হইয়া হাজির হইছেন লম্বা ইতিহাস আমি যদি যে সম্পূর্ণ ইতিহাস পুঙ্খানুপুঙ্খভাবে আপনার আলোচনা করতে যাই তাহলে আমার সময় শেষ হয়ে যাবে গতিকে আমি সংক্ষিপ্তভাবে আপনার মাদ্রাসার ইতিহাস কইছি তিন নম্বর মাদ্রাসা হইল কি আপনার মদিনার জমিন যে মাদ্রাসার তালিবুল ইলম আসলা আসহাবে সুফা অর্থাৎ অনার কোনো ওসিলা নাই কোনো সাহারা নাই হ্যাঁ দুর্বল গরিব হ্যাঁ সাহাবী হল হ্যাঁ গরিব মানুষ হল ইসলাম কবুল করে করিয়া নবীর আশ্রয়স্থলে আইসেন এরারে আপনার সেই মাদ্রাসার মধ্যে জায়গা দেওয়া হয়েছে সেই মাদ্রাসার মধ্যে আপনার খানির ইন্তেজাম দেওয়া হয়েছে শিক্ষা দীক্ষার ব্যবস্থা দেওয়া হয়েছে ওখানে সুবহানাল্লাহ ভারত উপমহাদেশের মধ্যে ১৭৫৭ খ্রিস্টাব্দে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভি রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার ইসলাম কোরআনে করিম হাদিস শাস্ত্রিয়া নিয়ে পার করছেন কত খ্রিস্টাব্দে ১৭৫৭ খ্রিস্টাব্দে আমার ভাই হল দুস্থ হল আর বুজুর্গ হল সেই ১৭৫৭ খ্রিস্টাব্দে হাদিস শাস্ত্র এবং কোরআনে করিম ভারতের মধ্যে আপনার পার করার পরে ৬ জন বড় বড় আকাবিরিনে উলামা ৬ জন বড় বড় আকাবিরিনে উলামা যাদের মধ্যে কাসিম নানতবি শাওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভি হ্যাঁ ওরা আসলা টাইম টাইম আপনার মশওয়ারা করিয়া আপনার ১০০০ মাদ্রাসা ভারত উপমহাদেশের মধ্যে স্থাপন করছেন কই সুবহানাল্লাহ বাংলার মধ্যে আপনার পরে তো ভারত বাংলা আলগিছে পার্টিশন হইছে তখন ভারত বাংলা পাকিস্তান তিন জায়গা এক ছিল ভারতের মধ্যে যে জায়গারে বর্তমানে ভারত বলা হয় সেই ভারতের মধ্যে ১০০০ মাদ্রাসা আপনার বনছে আর বাংলার মধ্যে ৮০০ মাদ্রাসা বনছে কই সুবহানাল্লাহ ব্রিটিশরা যখন আইছে তখন ব্রিটিশরা চিন্তাধারা করছে এই ভারতের ইসলাম এবং মুসলিম জাতি কি কিভাবে আপনার ধ্বংস করা যায় তারা আপনার লাগি গেছে গিয়া তখন এই ৬ জন আকাবিরিনে উলামা তাইন তাইন মশওয়ারা করছেন চিন্তাধারা করছেন যে ইসলাম রে এবং কোরআনে করিম রে হাদিস শাস্ত্র রে এই ভারতের জমিন পুনরুজ্জীবিত আপনার কিভাবে আপনার করিয়া রাখা যায় হ্যাঁ কিতা চিন্তাধারা করিয়া ভারতের জমিন ইসলাম রে জিন্দা করা যায় একটা চিন্তাধারা টান টান জেহেনের মধ্যে আইছে তখন ওই দিন রাত্রে মশওয়ারার পরে ও আকাবিরি নহলের মধ্যে তাকিয়া অন্যতম এক বুজুর্গ তাইন খাবে দেখছেন যে আপনার জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ইউপি আপনার দেওবন্দ যেটারে আপনার হইস উত্তর প্রদেশ যে জায়গার মধ্যে আস্তা টাউনর গির্দ গোবার কুড়া কর্কট যেগুলা জাবাদুতি যেগুলা নিয়ে আপনার ফালানি হইতো নর্দমা ওলা আপনার সেই জায়গার মধ্যে নিয়ে ফালানি হয় সেই জায়গার মধ্যে জানাবে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান লাঠি মোবারক দ্বারা একটা রেখা রে আপনার
টান মারি দিয়া গেছেন আর হইছেন তুমি তাই সেই জায়গার মধ্যে আপনার মুদরসা বানাও পরের দিন কাসিম নানাতুবি রাহমাতুল্লাহ তাআলা আলাইহির খিদমত ওই বুজুর দৌড়িয়া গিয়াছেন গিয়া কইছেন হে কাসিম নানাতুবি আমি তো আজকে দেখলাম এইভাবে আপনার খাপ এখন চলো যাই যাই জনাব রাসূলুল্লাহ দেখলাম এক জায়গার মধ্যে আপনার রেখা টানিছেন আপনার খাপটা সত্য নি জায়গার মধ্যে গিয়া আপনার দেখি নাই জায়গার মধ্যে গিয়া দেখা গেছে না সাইন যেভাবে আপনার খাপটা দেখলা সেইভাবে আপনার রেখা টানা আর ওই রেখায় রেখা আপনার দারুল উলুম মুদরসা আপনার স্থাপিত হইছে যেটা বিশ্ব ইউনিভার্সিটি সুবহানাল্লাহ আমার ভাই হল দস্ত কলার বুজুর্গ হল আই সেই দারুল উলুম দেওবন্দর খুশবু দারুল উলুম দেওবন্দর আলো আপনার পৃথিবীর আনাচে কানাচে গিয়া পৌঁছের নি না পৌঁছের না হ্যাঁ ও ভাই মাতুন না কেন এখন বুঝা গেল ভাই চেসা লই আইছেন সারার দিন হবাই গেছে গিয়া হ্যাঁ আমার মাতে দি আপনার লক্ষ্য রাখবা আমরা তো মুখস্থ হরিয়া বাপ বান্দিয়া ইয়া ইগনাইন মাততাম পারি না বুঝছেন নি ইগনাইন আল্লাহ জুগাইয়া দেনতে আপনার মাতি দাম নাইলে মাথার কোনো ক্যাপাসিটি নাই এটা আমরার কোনো বাহাদুরি নয় এটা আল্লাহর দান আপনার আর একাগ্রতার উপরে আপনার আর দিলর ময়লানোর উপরে আপনার যে আপনার আলোচনাকারী আলোচনার মধ্যে উঠিবা তার আলোচনার নির্ভর থাকবে কোন সুবহানাল্লাহ এর লাগি ভাই হল দুস্থ কলার বুজুর্গ হল শোনাও হল তো আমি আপনার কোয়াতাসলাম সেই দারুল উলুমর খুশবু আপনার পৃথিবীর কোনায় কোনায় গিয়ে আপনার ছড়াইস আয় মুদরসা দুনিয়ার জমিন আপনার বন্ধ হই যাও মুদরসা বন্ধ হই যাও এক মাসের ভিতরে গুমরাই জমিনের মধ্যে এসে যাবে যদি সে আপনার মাদারিসে ইসলামিয়া বন্ধ হয়ে যায় মাদারিসে ইসলামিয়া বন্ধ হয়ে যায় বাংলা পুস্তকা দিয়া আমরা বাংলা হদিস দিয়া বাংলা কোরআন অধ্যয়ন করিয়া ইংরেজি ভাষা কোরআন অধ্যয়ন করিয়া এই পৃথিবীর মধ্যে আপনার দিন জীবিত রাখা সম্ভবপর হবে না যদি আপনার মাদারিসে ইসলামিয়া ধ্বংস হয়ে যায় এল্লাগি ভাই হল দুস্থ কলার বুজুর্গ হল আমি আই আবার গুড়ায় ওই যে আপনার মুদরসা ডাক বাংলা খিতা মুদরসার নাম মরকজুল উলম আপনার নারায়ণপুর মুদরসা না ডাক বাংলা মুদরসা উত্তর নারায়ণপুর মুদরসা যে মুদরসা বহু পূর্বে আপনার স্থাপিত হইছে আমরা দেখি দেখি আইয়ার অনেক বুজুর্গ হলে এই মুদরসার খেদমত করছেন আর বর্তমানে আপনার বুজুর্গ হলে আপনার খেদমত করি আইর কিন্তু সেই খেদমতের সঙ্গে আপনারা এবং মুদরসার উলামায়ে কেরাম দুইয়ের সমন্বয় যদি সে আপনার থাকে না তে সেই মুদরসারে আগে দিয়ে এস্টাবলিশ করে লিয়ে যাওয়া আপনার সম্ভবপর হবে না বড় দুর্যোগ ব্যাপার হবে এর লাগিয়া মুদরসার উলামায়ে কেরামদের সঙ্গে আপনাদের এলাকাবাসীর অতঃপুত সম্পর্ক আপনার জুড়িয়া রাখতে হবে তাহলে আপনার মুদরসা আগ বাড়িব সেই মুদরসার থেকে আমরা যেটা পাওয়ার কিছু না কিছু আমরা উপলব্ধি করবো কিছু না কিছু পাইমো আমার ভাই হল দুস্থ কালার বুজুর্গ হল এখন তো আমরা বুধ ভাইয়ার না ডাক বাংলার মুদরসা হইছে ইকান তাকি তো আমরা এমন কোনটা আপনার বুঝিয়ার না ওলা নাইনি মার হ্যাঁ এমন কোনটা বুঝিয়ার না ভাই হল দুস্থ কালার বুজুর্গ হল বুঝতে হইলে সেই মুদরসার হ্যাঁ পাশে যেতে হবে মুদরসার পাশে যত সময় পর্যন্ত আমরা যাইমো না আউটে থাকি যদি সে সারাদিন চিল্লাই হ্যাঁ তে মুদরসা সম্পর্কে আমি সচেতন হতে পারবো না আর মুদরসার জ্ঞান আমার হ্যাঁ দিমাগর মধ্যে আসবে না এর লাগি ভাই হল দুস্থ কালার বুজুর্গ হল আমাদের বহুত খুশনসিবি আজকে যে কেন আপনার মুদরসা হইছে যে মুদরসার মধ্যে আপনার ছোট্ট ছোট্ট যদিও কিতাবাদি আপনার পাঠ আপনার কোরআনি হয় কোরআনি হয় সেই কিতাবাদির সম্পর্ক দারুল উলুমের সঙ্গে আছে সেই কোরআনের সম্পর্ক দারুল উলুমের সঙ্গে আছে এখানে আপনার প্রাথমিক স্তরে বাচ্চারা প্রাথমিক পাঠ দান করিয়া আপনার পাঠ আপনার রত তাকিয়া আপনার অধ্যয়ন করিয়া সে আপনার বড় মুদরসার মধ্যে যাইব সেই জায়গার মধ্যে থেকে দারুল উলুমের মধ্যে আপনার যাইব সেই জায়গার থেকে আপনার ফয়েজ ও বরকত নিয়ে আসবে আমার ভাই হল দুস্থ কলার বুজুর্গ হল কিন্তু আপনার কৃতিত্ব থাকবে কোন জায়গার এই আপনার নারায়ণপুর অঞ্চলের সেই জায়গার কৃতিত্ব থাকবে আপনার ওই জায়গার মানুষের প্রচেষ্টায় ওই জায়গার মানুষের সহানুভূতিতে
এই জায়গার মাদ্রাসা এস্টাবলিশড হইছে আর এই জায়গার মধ্যে আপনার তালেবুল ইলম খলাইয়া ফরিদরা আর এরা পড়ার কারণে আমরা কিছু আপনার ফয়জ বরকত পাইয়ার ফয়জ সুবহানাল্লাহ একটু জিকির করেন লা ইলাহা আমি কইছিলাম ও ফুটাইল জল আনি আমারে দিবাই আমরা তো উত্রাইল পানি না হইলে আপনার মাততাম পারি না চাইলাম পানির মাত আপনার মাইকো মা দিতাম না মাথায় লিছে La ilaha illallah La ilaha illallah jure La ilaha illallah Muhammadur Rasulullah Amar bhai hol dosto galar buzurgo hol ami protome durud porechi apnara kintu mone mone durud porchen boro koriya porchen na ami istighfar korchi আপনারা ইস্তেগফার কিন্তু আপনার বড় করে করছেন না আমি আপনার হামদনাত আপনার করছি আপনারা হামদনাত বড় করে করছেন না মাতখানতা সত্য না মিথ্যা জি কিতার লাগিয়া কোন চাই কারণটা কিটা ইমানের বোল্ডিস আপনার বিলকুল বিলুপ্তি হয়ে গেল বিলুপ্ত হয়ে গেল ইমানের বোল্ডিস ওলা আপনার নিচে দিকে আপনার দাবি তো হইছে আমরার প্রমোশন হইতো আসলো খালি আপনার ডিমোশন হওয়ার মাতখানতা আছে না মিছে আমি ওদিকে গেলাম আপনার শিলচর গণিগ্রাম জলসা জিয়ার আপনার দেখলাম আসরের নামাজের পরে এক ভদ্র লোক দৌড়ার তো কি নাই মাতার তার পিছনে দেখলাম আরো একজন ভদ্র লোক দৌড়ার এর তো কি আছে মাতার তে বুঝা গেল আমি আমার দিমাগ দিয়ে লইলাম যে ওগো নামাজ পড়িয়া বাড়িয়ে দৌড়ার আর হিগে আনা নামাজে দৌড়ার মাথান তার ঠিক না বেড়ি আমার ড্রাইভার দেই জিগাইলাম বলে ব্যাপারটা কি তাই কেন মনে কোন অঘটন ঘটে গেছে গাড়ি অ্যাক্সিডেন্ট হইছে মনে হয় বলে জি না হুজুরাই চাগে দি যাই কিছু ভাই মু কোনটা থাকে যদি এত মানুষ ঘুরতে গিয়ে দৌড়ার ও গেলা দেখলাম কেন আপনার বানাই মোল্লার গেট পার হইয়া এখানে বরাখর আপনার সর কিছু নিস জায়গা আছে বুঝছেন না বরাখর না আনোয়ার কিছু নিস জায়গা বুঝছেন না নি আর এই জায়গার মধ্যে আপনার ওই যে ফুটবল খেলা চলে ফুটবল খেলা চলে যেটা ফুটবল খেলার মধ্যে আপনার পুরস্কার বিতরণ করা হয় কাপ ছিল খেলা বুঝছেন না নি ওটা আপনার খেলা চলে আর চতুর্দিকে আপনার মানুষ যেমনি আপনার রিয়েল দিছেন আপনার পোস্ট বল পৌঁছার আগে আপনার রিয়াইল উঠি গেছে গিয়া ও আমার কইছে হুজুর ও খেয়াল করুক কুয়া বলে কোন বাইরে ও বলে ও নিচে দিতে হোক কুয়া কইলাম আপনার ইয়া আল্লাহ এখন বেটাইন দিয়ে খেলাইতরা আর এত দর্শক তিন বাই দিয়ে আপনার উবাইছেন এক বাই দি ফানি বাজু বাই বইবার লাইন নাই বুঝছুই না নি এক বাই ফানি আর তিন বাই উবাইছেন আর ও পর্যন্ত আপনার চিল্লানি দিতরা যত তারা চিল্লাইতরা অত আপনার খেলোয়াড় যারা হ্যাঁ অডিয়েন্সর অবস্থার উপরে নির্ভর করিয়া খেলোয়াড়র খেলা বার হয় মাতখানতা আছে না মিছে হ্যাঁ হেল লাগি ভাই হল দুস্ত কালার বুজুর্গ হল কইলাম ইয়া আল্লাহ ও খেলাও নাই দেখতা করিয়া ও খেলাও নাই দেখতা করিয়া আমার ভাই আইতে ই পর্যন্ত পেরেশান হইয়া দৌড়াইতরা ইতা যদি সে ফড়িয়া আটু ফাটাই লাইন উষ্টা খাইয়া ইতা আপনার কমপ্লিট ফিস নাই আপনার উষা নিচে আছে ফিস ভাঙ্গি গেছে গিয়া ইয়া আল্লাহ উষ্টা খাইতে নৌকো আপনার উন্ডিব এত পেরেশান পেরেশান হইয়া যাইতরা মকসুদ কিতা খেলা দেখা মকসুদ কিতা খেলা দেখা ও ভাই সেই জায়গার মধ্যে গেলে কি সোয়াব হবে মাদন না কেনে আপনার পুরস্কার আমি যদি সে দৌড়িয়ে যাইতে আমার ঘরে আসবে না বিকালে চাউল ওরা দেবে নাই আমি আনা লাগবো হ্যাঁ তো কিতার লাগি আপনার ব্যামতালি আপনার দিমাগর মধ্যে লাগলো কিতার লাগি লাগলো এর লাগি আমি কই ভাই হল দুস্থ কলার বুজুর্গ হল আমরা হুজুগে চলি না যেন যারা বক্তা হল ভাই হল যারা ইয়ে মাতো এরার মাতর লাগে আপনারা কিছু তাল মিলিয়ে চলবা কিছু ইয়েস ন জি জি না ওটা কইবা তাহলে যাইন মাতিবা বুঝা যাইব মা ঠিক নাই তারা বুধ ভাইতরা আর যদি সে আপনার বিলকুল লড়ইন না একবারে বেম তালে লাগিয়ে বই তখন যাইন মাতিতরা মারতে মারতে অটোমেটিক আপনার বোল্ডি ডাউন পজিশন আইব বাদ দিলেইবা কইবা আমার মা ঠিক নাই মনে তারা বুড়া লাগে নাকি তানি আপনার ইতা লড়ইন না বিলকুল এর লাগি ভাই অকল দুস্থ কলার বুজুর্গ হল জিকির খান বড় করে করতায় আলহামদুলিল্লাহ বড় করি আপনার করতায় আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য ওখানে তে আপনার মাহফিল আল্লাহর বান্দারা বড় করে কইতে রাজি না মাতখানতা আছে না মিছা ও ভাই যে ইমানে আলহামদুলিল্লাহ মাহফিল আসার পরে বড় করে কইতে দেয় না যে ইমানে সুবহানাল্লাহ বড় করে কইতে দেয় না যে ইমানে আপনার দুরুদ শরীফ বড় করে পড়তে দেয় না যে ইমানে ইস্তেগফার বড় করে পড়তে দেয় না ইস্তেগফার তো আপনার খুফিয়া তোরে পড়িতাম ভাই হ্যাঁ দুরুদ খুফিয়া পড়িতাম জিকির খুফিয়া করতাম এটা হলো ইনফিরাদি আমাল আর ইস্তেমাই আমাল যদি সে হয় সমবেত আপনার আমাল যদি সে হয় তাহলে আপনার বড় করে আপনার জোরে সুরে বলতে হয় বুঝা গেছে নিমাত খান এর লাগিয়া কিছু আপনার মাতিবা আপনারা যদি সে মাতন্নাতে আপনার গফ লাগত না জিকির করেন লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার ভাই হল দস্ত কলার বুজুর্গ হল আজকে ওই মাহফিলের মধ্যে এলাম মাদ্রাসার কেন্দ্র করিয়া বুজুর্গ হলে দিনের আয়োজন করছেন জলসার আয়োজন করছেন সেই জলসার নাম হইল কি আপনার জান্নাতের বাগান সুবহানাল্লাহ কইলেন সেই জলসার নাম হইল জান্নাতের বাগান এই জায়গার মধ্যে আইলে মানুষের জীবনের সমস্যা আপনার দৃষ্টিগোচর হয়ে যায় মানুষে বুঝতে পারে আমার জীবনে কোন কোন সমস্যা আছে আমি নামাজ পড়িনি আমি রোজা রাখিনি মিথ্যা কথা বলিনি সুদ খাইনি মদ খাইনি মাই বাপর নাফরমানি করিনি দুগ্গুদি লাগাইনি আপনার আইল ঠেলিনি এই সমস্ত মানুষের বেমার আছেনি না নাই তোমার জীবনের বুলটা ধরা পড়ে যাবে আর তুমি তোবা করার সৌভাগ্য অর্জন করিলেই ভাই সুবহানাল্লাহ আল্লাহর বান্দা যদি সে কোরআনের মাহফিল হয় নবী দিয়ে ফরমাইতে হয় মাহফিল হইল আকায় নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল নবী দিয়ে ফরমাইতে এই মাহফিল হইল আমার মাহফিল এই মাহফিল হইল আল্লাহর মাহফিল এই মাহফিল হইল গুনাহ আমার জনার মাহফিল এই মাহফিলের মধ্যে যদি সে আল্লাহর বান্দা রাইয়া বয় আপনার কোনো কিছু আপনার লইয়া যাইতে পারে না একমাত্র তার জীবনের গুনারে মার্জনা করাইবার লাগে ইয়া বয় আল্লাহ পাক পরবারদিগার আলামে এই মাহফিল দেখিয়া একজন জান্নাতি মানুষ বানাই আপনার তারে বাড়ির মধ্যে আপনার পৌঁছাইয়া দিবা আমার ভাই হল দোস্ত কলার বুজুর্গ হল এই জায়গার মধ্যে আপনার নামাজের ওয়াজ হবে এই জায়গার মধ্যে মদর ওয়াজ হইব এই জায়গার মধ্যে সুদর ওয়াজ হইব এই জায়গার মধ্যে আপনার চিনার ওয়াজ হইব এই জায়গার মধ্যে আপনার মানুষের মাল দিয়ে অন্যায়ভাবে আত্মসাত করার ওয়াজ হইব সমস্ত ওয়াজ হল এই জায়গার মধ্যে হইব কোন বান্দারে আপনার জিজ্ঞাসা করা হইতো না ও ভাই তুই নামাজ ফরজ না খিতার লাগি দেবা ও বা তুই খিতার লাগি মদ খাস ইলে আপনার কোনো মানুষের খিতাব করা হয় না আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করা হবে আপনারা সেই আলোচনার তাকিয়া আপনার সার্চ করিয়া লইলে এটা যে আমার অমুক অমুক হ্যাঁ জীবনে অমুক অমুক সমস্যা আছে আমার সংশোধনের প্রয়োজন এর লাগিয়া ভাই হল দুস্থ কলার বুজুর্গ হল আল্লাহর বান্দারা যে সময় তোবার নিয়তে বইব আল্লাহর বান্দারা যে সময় তোবার নিয়তে বইব আল্লাহর মাগফিরাত কামনার নিয়তে বইব আল্লাহ পাক পরবর্তীকার আলমের সেই জায়গার মধ্যে থেকে আপনার মাগফিরাত দিয়া উঠাই বাবু সুবহানাল্লাহ ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা সূরা নূহের মধ্যে রব্বুল আলামিনে ঘোষণা করছেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ও বান্দারা দুনিয়ার জমিনে তোমরা আমি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের কাছে তওবা করো আমি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের কাছে আপনার মাগফিরাত কামনা করো জীবনে নামাজ ছাড়াই দিছো আমার দরবারে তওবা করো রোজা ছাড়াই দিছো তওবা করো জিনা করিলে ইসো তওবা করো আইল ঠেলিলে ইসো তওবা করো মদ খাইলে ইসো তওবা করো আপনার মানুষের সঙ্গে শত্রুতা করিলে ইসো তওবা করো
hasad kina duniyar zamino khurile isu tauba koro allar bandara jodi shudhu zamino allar bandai tauba kore shonge shonge allah pak parwardigar alam etan rahmatur kule eta niye aloin khoin subhanallah allah kota innahu kana ghaffara আমি আল্লাহ পাক পরওয়ারদিগার আলামে বান্দারে তোমার জীবনের গুনাহসমূহ মার্জনা করে দিব সুবহানাল্লাহ ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা দুনিয়ার জমিন হোসা হতাশাগ্রস্ত দুনিয়ার জমিন আপনার মাংস খাইতে পায় না উড়িতে পারে না পিন দিতে পারে না আপনার দুনিয়ার জমিন আপনার শান্তি নাই বেইজ্জতির জিন্দেগি আপনার আপনার গরিবি জিন্দেগি আপনার দুনিয়ার জমিন কাটার ও মুসলমান আল্লাহর মায়ার মানুষ বনে যাও গিয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলম নৈকট্য লাভ করিলাও আল্লাহর লগে সম্পর্ক স্থাপন করিলাও আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কইতা আপনার ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা এই জমিনের মধ্যে আপনার রিজিকের অভাব হবে না এই জমিনের মধ্যে আপনার সম্মানের অভাব হবে না আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমার হায়াতে জিন্দেগির মধ্যে যত সম্মানের প্রয়োজন আছে যত সম্মানের প্রয়োজন আছে যত জিনিসের প্রয়োজন আছে সমস্ত রব্বুল আলামিন তোমার লাগি আপনার উন্মুক্ত করিয়া দিবা কই সুবহানাল্লাহ জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ La ilaha illallah La ilaha illallah Muhammadur Rasulullah Amar bhai khol dosto galar budurgo khol Aid musliman duniyar domino osommani Aid musliman duniyar domino lanchito Aid musliman duniyar domino amnar banchito Aid muslimaner duniyar domino amnar sakri nokri nai kotha kan thik na be thik Haan তার কারণটা কি কারণটা হইল কি আপনার গোড়ায় গলত আমাদের আমল নষ্ট হয়ে গেল আমাদের চরিত্র নষ্ট হয়ে গেল আমাদের اخلاق নষ্ট হয়ে গেল আমাদের ব্যবসা নষ্ট হয়ে গেল আমাদের ক্ষেত খামার নষ্ট হয়ে গেল যার দরুন দুনিয়ার জমিনে মুসলিম জাতিদের সম্মান নাই রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ফরমায়েন ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন আমি আল্লাহ পাক পরওয়ারদিগার আলামের জন্য মুমিনদের সাহায্য করা আপনার একান্ত কর্তব্য নয় ওয়াজিব কই সুবহানাল্লাহ ولا تهنوا ولا تحزنوا انتم الاعلون ان كنتم مؤمنين الله পাক পরওয়ারদিগার আলামে কইতরা বান্দারে তুমি হিম্মত হারাইও না ডরাইও না আর দিলি কান্দে খুলিন যাই কান্দে আপনার ছোট মানাইও না انتم الاعلون ان كنتم مؤمنين তোমাদের সম্মান তোমাদের ইজ্জত তোমাদের সম্ভ্রম আপনার পৃথিবীর সমস্ত জাতির উপরে থাকবে এখন সুবহানাল্লাহ যদি তোমরা আপনার মুমিন হয়ে যাও ইন হরফে শর্ত যদি তোমরা আপনার মুমিন হয়ে যাও ও মুসলমান মুমিনের কোয়ালিটি কি আল্লাহর বান্দার নামটা ঠিক আছে জায়গায় কিন্তু সে নামাজ পড়ে না কথাখান ঠিক না বেঠি সে আপনার রোজার মধ্যে আপনার দাশুমুসু করে টালমটাল করে বন্ধ গেলে আপনার বেটার আইলর তোলে দিয়ে আপনার মারে ব্যবসার মধ্যে গেলে পাল্লাত মারার চেষ্টা করে গরিবি হইলে আপনার সুদর আপনার ব্যবস্থা লয় ও মুসলমান তার নামটা কিন্তু আব্দুস সালাম কথাখানটা ঠিক না বেটি আল্লাহ পাক পরওয়ারদিগার আলামে কোরআনে কারীমের মধ্যে ফরমাইতরা ওয়াদাকুমুল্লাহুল লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত আল্লাহ ঘোষণা দিছেন তোমাদের মধ্য থেকে যারা দুনিয়ার জমিনে নেক আমাল অকল গঠন করিলেই ভাই আমি আল্লাহ পাক পরওয়ারদিগার আলামের হুকুম মোতাবেক জিন্দেগি আপনার যাপন করিলেই ভাই আমার নবীর তরিকা তোমাদের জীবনে যৌবনে আপনার ফিটিং হয়ে যাবে মিনকুম ওয়ামিলুস সালিহাত তোমাদের মধ্যে থেকে যারা নেক আমল আপনার গঠন করিলেই ভাই পাঁচ ওয়াক্ত নামাজ বিশুদ্ধতা হিসাবে দুনিয়ার জমিনে আদায় করিলেই ভাই বেটাইনতে বেটিনতে আপনার নামাজরে আদায় করিলেই ভাই তসবিহ তাহলিল আরম্ভ করে দিবাই ইস্তেগফার আরম্ভ করে দিবাই হামদ নাত আরম্ভ করে দিবাই আওয়াবিন তুকাই তুকাই পড়িবাই সালাতুল হাজাত তুকাই তুকাইয়া পড়িবাই সালাতুল ইশরাক তুকাই তুকাইয়া পড়িবাই
ইস্তেসকা আপনার তুগাই তুগাইয়া ফড়িবাই আইদ আপনার মেঘ বৃষ্টি নাই আছেন ইস্তেসকা এক যুগ আসলনি মনপুরের বাগে বাগুড়িলাত আপনার ইস্তেসকা হইতো নামাজ নামাজ হইতো নাই জি এক জমানাত আপনারা মুরব্বি হলর খেয়াল আছেন না নাই ও বাগুড়িলাত আপনার সালাতুল ইস্তেসকা হইতো কিন্তু আছেন এটা এর লাগি আমার ভাই সকল দুষ্ট করার বুজুর্গ হল মুসলমানান দর কুরআন ও মুসলমানি দর কিতাব যারা মুসলমান সিলা দুনিয়ার জমিন ওরা কিন্তু আপনার চলে গেছেন এখন লিটারেট পারসন মানুষ দুনিয়ার জমিন বেশ জ্ঞানী মানুষ বেশ বুদ্ধিজীবী আপনার দুনিয়ার জমিন আপনার মানুষ বেশ শিক্ষিত এস্টাবলিশড মানুষ দুনিয়ার জমিন বেশ আপনার বরকত কমে গেল আগর বেটাইতে একটা দান যদি সে আপনার টুকরির মধ্যে থাকে তে সেই দানটারে আপনার যে জায়গার মধ্যে আপনার জ্বালা আপনার ফলানি হইতো সেই জায়গার মধ্যে নিয়ে আবার ফলাইতা এটার নাম আসলো বলে কি এটার নাম আসলো ইয়াকিন একটা বাদ পড়লে আপনার কুটিয়া খাইতা মারাত লাগলে যত সময় পর্যন্ত আপনার একটা দুইটা দান আপনার খেরোর মধ্যে রয়েছে খালি আটাম মাথখানটা হাঁটান হাসান আমিছে হ্যাঁ এখন আমরা আধা দান ছেড়ে দিতে পারি কোনো অসুবিধা নাই হ্যাঁ আর টুকরি যখন রইছে আপনার জেগে হইব ওগুন খুঁটিয়া নিয়ে আবার মিশ্রার মধ্যে ফেলাইতাম নিচক বুকা মিশ্রা আর কিছুই নয় মাথা না জানা মিশ্রা হ্যাঁ ওই খেয়ে ভাগলে বুদ্ধি দিছে রেব আপনার টুকরির দান ওগুন বুইয়া নিয়ে আনো ফেলাইতে আমার ভাই হল দুষ্ট কলার বুজুর্গ হল এর লাগে দুনিয়ার জমিন যতটুকু আপনার জানছি সেই জানার তো আপনার জানা অনুযায়ী আমাল দুনিয়ার জমিন গঠন করতে হবে মুসলমান আল্লাহ পাক পরওয়ারদিগার আলামে হইতে ওয়াদ আল্লাহুল লাযিনা আমানু আল্লাহ ওয়াদা করছেন তোমাদের মধ্যে থাকি যারা নেক আমাল দুনিয়ার জমিন গঠন করে লইবাই ওয়ামিলুস সালিহাত আমলে সালাহর মধ্যে আপনার নামাজ আছে রোজা আছে আদর্শ আছে আমার আদর্শ আছে নি ভাই হ্যাঁ মাতিলে বালা মাতি নি না বাদ মাতি লোকে কিছু মাতইন না কেন কিছু আপনার বাদ আয় না নি লোকে আর নবী দিয়ে ফরমাইতরা কুল খয়রা ওয়া ইল্লা ফাসকুত মাতিলে ভালো মাতো নাইলে আপনার মুখ করে আপনার স্ট্রাইক করো বন্ধ রাখো মানসাকাতা সালিমা ও মান সালিমা না যা যাইন মুখ বন্ধ করে রাখবাই তাই না আপনার গুনাহ থাকি বাঁচিবাই আর যাইন গুনাহ থাকি বাঁচিবাই তাই জান্নাতের অধিবাসী হইবাই ও সুবহানাল্লাহ আমরা মারতে মারতে আপনার কত গুনাহ করছি রে ভাই আপনার দার কোনো সীমা রেখা নাই খালি মাতিয়ার ইলা মাতনেওয়ালা মুসলমান আসুন নি না যাইন সবচেয়ে থাকি আপনার ফার্স্ট ফেমাস মাতনেওয়ালা এনে আপনার মাতে বর হওয়া দিব নাইন হ্যাঁ বলে মানুষ কইব না কম নাই কি মাছ জানে বলা না নিমাত আমার ভাই হল দোস্ত কলার বুজুর্গ বুজুর্গ হল আদর্শ জীবন গঠন করতে হবে নেক আমলের সঙ্গে সঙ্গে যদি সে তোমাদের আদর্শ জীবন হয় না তোমার খাওয়া কাটা যদি সে আপনার এবাদত হয় না খেত খামার যদি সে আপনার এবাদত হয় না চাকরি নকরি যদি সে আপনার এবাদত হয় না শিক্ষা দীক্ষা অর্জন করা যদি সে আপনার এবাদত হয় না তাহলে আপনার খালি নামাজ পড়িয়া জান্নাতের অধিবাসী হতে পারবে না খালি নামাজ দিয়ে ব্যস্ত যাইতে হবে তাই নাই আপনার আওয়ারিদাত সঙ্গে নিতে হবে ব্যবসা ও এবাদত খেত ও এবাদত চাকরি ও এবাদত শিক্ষা দীক্ষা চাই মদরসার মধ্যে গিয়া পড়ো চাই স্কুল কলেজের মধ্যে গিয়া পড়ো আল্লাহর বান্দারা দুনিয়ার জমিন আপনার শিক্ষা দীক্ষা অর্জন করো আপনার সমস্ত এবাদত যদি আল্লাহর হুকুম নবীদের তরিকা তোমার জীবনের মধ্যে আপনার ফিটিং থাকে কইন সুবহানাল্লাহ আমরা বুঝাই খালি নামাজ পড়া এবাদত নাই খালি রোজা রাখা এবাদত আর মাটি দাম আপনার মুখে দি যাক যে তাও কথা ওয়াল্লাহ কইতে আমরা আল্লাহ ইস্তাখলিফান্নাহুম বিল আর জালিমরা দুনিয়ার জমিন আপনার তোমাদের প্রভুত্ব করবে না ওরা তোমাদের উপরে আপনার কৃতিত্ব চালাইবার আপনার কথা নাই তোমরা জালিমদের আপনার নেতৃত্ব দিতা এখন সুবহানাল্লাহ আল্লাহর যাতে কইতে আল্লাহ ইস্তাখলিফান্নাহুম বিল আর জমিনের খিলাফতি জমিনের বাদশাহী আমি আল্লাহ পাক পরওয়ারদিগার আলামে মুসলিম জাতিদেরকে দিয়া দেব ইমানওয়ালাদেরকে দিয়ে দিব এখন সুবহানাল্লাহ আজ পৃথিবীর মধ্যে কেন মুসলিম আপনার লাঞ্ছিত বঞ্চিত কেন মুসলিম জাতির উপরে আপনার উৎপীড়ন নিপীড়ন আপনার করার কিচকিচতার লাগে আপনার মুসলমান জাতির আপনার ধ্বংস করার তার কারণটা কি মুসলমান আল্লাহ পাক পরওয়ারদিগার আলামে কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করা জাহার আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস ও গোলাম দুনিয়ার জমিনত তুমি যত সমস্যার সম্মুখীন হয়েছ আমি আল্লাহ পাক পরওয়ারদিগার আলামে তোমার উপরে জুলুম করি নাই ইগনাইন তুমি আমার খামাইছো ইগনাইন তুমি খামাইছো এটা তোমার কর্মফল মাতখানটা বুঝো জাননি ভাই আয়
গোটা ভারত বর্ষর ইতিহাস আমরা আথর মধ্যে আনি আনিয়া দেখি যে ভারত বর্ষর মধ্যে আপনার কি চলতে আছে ইবারত তো ইগান তো আপনার এক্সট্রিট আস্তা ওয়ার্ল্ড যাও ওয়ার্ল্ড সমীক্ষা চালাও ওয়ার্ল্ড সার্চ করো দেখবা ওয়ার্ল্ড কোন জায়গার মধ্যে আপনার মুসলমান হ্যাঁ আপনার নিপীড়িত নাই কোন জায়গার মধ্যে মুসলমান অসম্মানী নাই আপনার যে জায়গার মধ্যে যাও চাই মুসলিম কান্ট্রি হোক চাই হিন্দু কান্ট্রি হোক চাই খ্রিস্ট কান্ট্রি হোক চাই ইহুদি কান্ট্রি হোক যে কান্ট্রির মধ্যে যাইবা সেই জায়গার মধ্যে আপনার মুসলমান হতাশাগ্রস্ত মাতখানতা হাসানা মিশা এটা একমাত্র কারণ হইল আমাদের আমল দুর্বল হয়ে গেল হ্যাঁ আমরা আমাদের اخلاق দুর্বল হয়ে গেল আমাদের চরিত্র আপনার নষ্ট হয়ে গেল হ্যাঁ আমাদের আচার আচরণ নষ্ট হয়ে গেল যার দরুন আপনার দুনিয়ার জমিনে আপনার মুসলমান অবহেলিত জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله